গুড মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনিমা লাইফস্টাইল আমার চ্যানেলে সবার স্বাগতম। এই যে আমার ক্যামেরাম্যান এসেছে, দেখো একটু দেখা কি হয়েছে, সবাই দেখুক, আমাকে সাপোর্ট করে। কাকি করো, কাকি ব্লগ করো। আমি তো কোনোদিন করিনি, আর অত স্মার্টও না আমি, তাই আমাকেও সাহায্য করে। যাই একটু বাইরে ঘুরে আসি, অনেক বাসি কাজটা সেরেছি তো, এখন একটু বাইরের দিকে ঘুরে আসি, দেখি সবাই কি। আমার একটা দেওরের সাথে পরিচয় করায়। আমার দেওরটা না ভীষণ বগর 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 করতেই থাকে, বাড়ি থাকলে। আসো, আচ্ছা দেওরের মুড খারাপ আছে, কিন্তু কিছু বলে দেবে। তুই কি চিনিস না আমাদের? চিনিস আমি কে বলতো? আমি কে বল? এই যে সেই পুচকিটা, এদিকে শোন। কি রে? আচ্ছা আমাকে একটু দাও। কেন? সকালে কাঁথাটা কেচেছি, হেবি ভারী কাঁথাটা, আমি একটু মেলে দিয়ে আসি গিয়ে। ভারী কাঁথাটা কেচেছি, আমাদের বাড়িতে তো জায়গা নেই, ছাদ ফাদ নেই। এটা বান্ধবী বাড়ি ছাদ আছে, বান্ধবী বাড়ি মেলে দিয়ে আসি একটু। বান্ধবীর ছাদ কোথায় মেলবো? আরে চালা নিলাম রে। মেলা হয়ে গেল, এই যেরকম পেরেছি সেরকম মেলেছি, শুকানো নিয়ে কথা। দেখতে কি করে, দেখো আমার বান্ধবীর ছেলে কি করছে, দেখো দেখো। তুই পড়ে যাবি তো, কি সাহস ওর! বাহ বাহ বাহ। না বাড়ি যাই, দেখি রান্না করবো। কি করছো তারপরে সকালে? কি হয়েছে? আমি কি রান্না করছো? এখন মাংস করবো। সকালে ডাল, মুলো দিয়ে ডাল, বেগুন ভাজা, চিমের মামলা হয়েছে। আর তোমার এই সাথীরা কোথায় গেল? ওরা ইসের বাড়ি, ভাইয়ের বউ বাড়ি, মাধবী বাপুর বাড়ি। ওরা খেয়ে গেল সকালে। আমি কাঁথা মেলতে গেছি, আমি যে যাই একটু কাকির সঙ্গে দেখা। অবস্থা কি দেখো, আমি এখন সব পরিষ্কার করব। কি এনেছে দেখি তো, মুরগির মাংস, মটন, চিংড়ি মাছের বড়া করব। এর বলেছে দুপুরবেলা চিকেন রান্না হবে, রাত্রিবেলা মটন রান্না হবে। রাত্রিবেলা মটনটা পরোটা দিয়ে খাবে, আর দুপুরবেলা চিকেনটা ভাত দিয়ে খাবে। বলবি না আমার সব বন্ধু বাসন টাসন গুছিয়ে নিই, তারপর সবজিটা দেখি কি আছে। দেখি বাজারটা কি এনেছে। নতুন আলু, এগুলো ধুতে হবে। বালি থাকে আলুর মধ্যে, না ধুলে ভালো লাগে না। বালি আলুগুলো বালিগুলো ছাড়িয়ে নিলাম। এখানে বক্সের আওয়াজ শুনতে পাচ্ছ, গানের। এখানে আমার পাশে বাড়ি একটা ছেলের বিয়ে হচ্ছে, ওই জন্য বক্সের আওয়াজ হচ্ছে, গানের। এখন মেয়েকে বলেছি তুই এই পেঁয়াজ রসুনটা একটু ছাড়িয়ে দে, আলুটা ছাড়িয়ে দে, আমি একটু অন্য কাজ করি, তাই আমার মেয়ে ছাড়িয়ে দিচ্ছে। এই ভাত বসিয়ে দিয়েছি, মেয়েকে বলছি মনা সকালে তো ভাত বসিয়ে দিয়েছি, কি দিয়ে খাবি? কি দিয়ে খাবি মনা? কুচো চিংড়ির বড়া। আর আর কি এখন? আর দুপুরে মাংস।
মুরগির মাংস। মুরগির মাংস কিভাবে করব? কষা করবো, কষা। আর মটনটা? আমি জানি না, মটনটা তুমি রান্না করবো, তুমি জানি। আচ্ছা, এটা দিয়ে এখন এই যে ভাত খাবে। যাবি না মানে ভাত দেবো কিন্তু, নিয়ে আয়। আবার পরে রান্না করবো, আগে খেয়ে নি। এটা দুপুরে করব, আমার বর আসলে। এটা কষাচ্ছি, এই চিকেন হয়ে গেলে পরে আবার চিংড়ি মাছের কুচো যে আছে ওটার বড়া করব। দুপুরে মেনু এইটাই আমার। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি তোমাদেরকে বলেছিলাম না রাতেরবেলা আমি পরোটা আর খাসির মাংস করব, তাই এখন আমি খাসির মাংস আর পরোটাটা করব, তার রেসিপিটা গুছিয়ে নিচ্ছি আমি এখন। আদা বাড়ছি, আদা। আদা বাড়ছি, রসুন বাটবো, পেঁয়াজ কুচাবো, তারপরে আবার বসিয়ে দেবো। রাতে মজা করে খাবো। দেখতে থাকো, আমার সাথে থাকো। কষাচ্ছি, সসপ্যানে করছি খাসির মাংস। সসপ্যানে ধিমি আঁচে করলে খুব ভালো হয়, আগুনটা মানে ধিমি থাকবে। গরম মশলা দিচ্ছি। পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা দিয়ে একদম ধিমি আগুনে করবো। এটা হতে থাকবে, ততক্ষণে আমি ময়দাটা মেখে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এই আদা রসুন এই গোলমরিচ বাটাটা দিয়ে দেবো। আগুনেই আমি ধিমি আঁচেই সবটা আমি আস্তে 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 কষাবো, আমি আঁচটা বাড়াবো না, ধিমি আঁচেই সব হবে। পুরো মাংসটাই ধিমি আঁচেই হবে। মাংসটা দিয়ে দিচ্ছি। দই দিয়ে মেখে রেখেছিলাম মাংসটা। দিনের বেলা চিকেন করেছিলাম, তাই রাতেবেলা পরোটা দিয়ে খাবে বলে অল্প করে মটন এনেছে। 2000 years later. মটনটা আস্তে আস্তে হোক, এটাও দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে আমার, তাই আমি এখানেই ব্লগটা আজকে শেষ করছি। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। গুড নাইট, বাই, ভালো থেকো।